এই রকেট লঞ্চারটি বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে একটি পিভিসি বোর্ডের, একটি সার্ভো মোটর এবং আমাদের ব্যাডমিন্টন খেলায় যে ব্যাট ব্যবহার করা হয় সেটার পাইপটা। আমি এটা কেটে নিয়েছি। তো প্রথমে আমরা কাঠামোটি তৈরি করব। আমরা সার্ভো মোটরের মাপ দিয়ে পিভিসি বোর্ডটা কেটে নিচ্ছি। আমাদের বডির কাজ প্রায় শেষ। সার্ভো মোটরের এই অংশটা আপনারা সার্ভো মোটরের সাথেই পেয়ে যাবেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখন আমাদের নজলের কাঠামো তৈরি করতে হবে। এর জন্য আমি স্টিলের পাইপটির চারপাশে মাপ নিয়ে পিভিসি বোর্ডটা কেটে নেব। আমাদের নজলের কাজ প্রায় শেষ। এটা দেখতে কিছুটা এরকম হবে। এবার আমরা এই সার্ভো মোটরের সাথে এই অংশটাকে সুপার গ্লু দিয়ে আটকে দেব। আমি একটা সফট ড্রিঙ্ক ক্যানের এরকম একটা ছোট টিনের টুকরো কেটে নিয়েছি। রকেটের পিছন দিয়ে যে বল প্রয়োগ হবে সেটা এটাই বাধাপ্রাপ্ত হয়ে উৎক্ষেপিত হবে। সুপার গ্লু দিয়ে এটা জোড়া লাগিয়ে নেব। তো আমাদের রকেট লঞ্চার রেডি। আমি আর মাথায় এরকম একটা ছোট রকেট লাগিয়ে নিয়েছি। এটা আমি বাসায় তৈরি করেছি, জানি না এটা কাজ করবে কিনা। চলুন দেখা যাক। দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের রকেটটা উৎক্ষেপিত করতে পারলাম না। এখানে সমস্যাটা হচ্ছে রকেটটার ভিতরে বেশ আঁটো অবস্থায় ছিল, যার কারণে এটা যে পরিমাণ ফোর্স ক্রিয়েট করেছে তা যথেষ্ট ছিল না। এই ভিডিওর পার্ট 2তে সফল হবো আশা করছি। সেই ভিডিওতে আমি রকেটটা কীভাবে বানিয়েছি সেটাও দেখাবো। তাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।